যেই মেয়েটাকে কবুল বলে সম্মান দিয়ে ঘরে তুললে আজ তাকেই লাঠি দিয়ে শাসন করছো। ভুলে যেও না, ও আকাশ থেকে পড়েনি। ওরও একটা পরিবার আছে, যেখানে ও কারো রাজকন্যা ছিল, কারো কলিজার টুকরো ছিল। তাকেও তার বাবা মা ফুলের টোকাটা পর্যন্ত লাগতে দেয়নি। বিয়ে করে এনেছো নিজের ফ্রাস্ট্রেশন মেটানোর জন্য নয়। ভুল তো মানুষেরই হয়, কিন্তু সেটা শুধরানোর ভাষা কেন হবে চিৎকার আর লাঠি? শুধরানোর ভাষা যদি হয় ভালোবাসা, তবেই সংসারটা আনন্দে ভরে।